আবার চন্দন পরপর প্রাণীদের মৃত্যুর হাত থেকে রক্ষা করে চলেছে হুগলির ব্যান্ডেলের বাসিন্দা পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং। এখন নজর ইএনসি বাংলা চ্যানেল থেকে আমি মনামি। চন্দন ক্লেমেন্ট সিং ডাক পেলেই সে ছুটে যায় প্রাণীদের উদ্ধার করতে। এরকমই এক ঘটনা আবার ঘটে গেল চুঁচুড়ার বিক্রমনগরে। একটি মাছরাঙা পাখি নাইলনের সুতোয় জড়িয়ে ছটফট করছে পুকুরের মধ্যে। এই খবর পেয়েই সঙ্গে সঙ্গে ছুটে যায় চন্দন। জলে নেমে পাখিটিকে উদ্ধার করে জড়ানো সুতো আস্তে আস্তে খুলে তাকে আবার প্রকৃতির বুকে ছেড়ে দিল। এই দৃশ্য দেখতে অনেকেই জড়ো হয়েছিল পুকুর ধারে। যে কোনো ঘটনায় নিজের জীবন বিপন্ন করে প্রাণীদের বাঁচাতে ছুটে যায় চন্দন। এটা তার কাছে বলা যেতে পারে আগে নেশা পরে পেশা। সরকারি নয়, মানুষের সেবায় জীবিকা নির্বাহ করছে এই পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং। যে কাজ বন দপ্তরের করার কথা সেই কাজ সে করে চলেছে। এই কাজ করে প্রশংসার দাবি রাখে চন্দন। যাক, ভালো লোকরাই বলছি বাবা। তাহলে যাবি না কি রে? যা চলে যা বল। এই যে পাখিটা, এটার নাম হচ্ছে হোয়াইট থ্রোটেড কিংফিশার, বাংলায় একে মাছরাঙা বলে। এটা কিন্তু স্টেট বার্ড, কিন্তু স্টেট বার্ডের স্টেট রিলেটেড যে ইম্পর্টেন্স সেটা কিন্তু সে পাচ্ছে না। তার কারণ এই যে পুকুরে সমস্ত ফাঁদি জালে যে ভর্তি আছে, সেই ফাঁদি জালে বিভিন্ন সময় বিভিন্ন পাখি আটকে যাচ্ছে এবং তাদের রেস্কিউ করা হচ্ছে। কিন্তু 1960-তে প্রিভেনশন অফ অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টে পরিষ্কার বলা আছে যে কোনো প্রাণী কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো রকম আক্রান্ত করা যাবে না। কিন্তু এগুলো শিকার হয়ে যাচ্ছে, এইভাবে আটকে যাচ্ছে এবং দীর্ঘ সময় না দেখার সময় অনেক সময় কী হচ্ছে, এরা মারা যাচ্ছে। তো প্রশাসনের কাছে আমার অনুরোধ যে এই ব্যাপারটাকে, এই অ্যাক্টটা যে ইমপ্লিমেন্ট হয়েছে তার যাতে এটার প্রশাসনিক একটা ব্যবস্থা নেয় এবং সমস্ত ফাঁদি জাল সমস্ত পুকুরের এবং এই আম লিচু যে ফাঁদি জাল দিয়ে আটকাচ্ছে এই পাখিগুলোকে, তাদের শিকার এই মাছ খাবে না, ফল খাবে না, এই আটকানোর জন্য এগুলো বন্ধ করা হোক, সেই মতো ব্যবস্থা নেও। এবং যারা পরিবেশ কর্মী বা প্রকৃতি কর্মী বা যারা পশু পাখি ভালোবাসে তাদের কাছে অনুরোধ যে আপনারা এই ব্যাপারে সচেতন এবং কোনো জায়গায় আটকালে আমার সঙ্গে যোগাযোগ করুন। এবং আপনারাও চাইলে কিভাবে এদের রেস্কিউ করে সেগুলো আমি শিখিয়ে দিতে চাই, এবং যাতে করে এই প্রাণীগুলো সেফভাবে পরিবেশে আবার থাকতে পারে।